তোরা দেখো এই মেয়েটি কতটা চালাক। গোলু লিচু বিক্রি করছিল, এমন সময় একটি মেয়ে এসে তাকে জিজ্ঞাসা করলো, লিচু কত করে কেজি? গোলু বলল 30 টাকা কেজি। সেই সময় গোলু ফোন আসে। গোলু অন্যদিকে তাকিয়ে ফোন করছিল। মেয়েটি সেই সুযোগে তার লিচুগুলো খেয়ে ফেলছিল। গোলু ফোন রেখে তাকিয়ে দেখলো মেয়েটি তার লিচুগুলো সব খেয়ে ফেলছে। গোলু তাকে জিজ্ঞাসা করলো, তুমি আমার লিচু খাচ্ছ কেন? মেয়েটি তখন বলল, তোমার লিচু ভালো না, পচা লিচু। এই বলে মেয়েটি চলে যাচ্ছিল। গোলু তখন ছুটে গিয়ে তার পায়ে জড়িয়ে ধরলো এবং বলল, লিচুর দাম না দিলে আমি তোমার পা ছাড়বো না। মেয়েটি সেই সুযোগে তাকে বলল, 500 টাকা বিনিময়ে তোমার সব লিচুগুলো আমাকে দিয়ে দিতে হবে, তাহলে আমি তোমার টাকা দেব। গোলু তখন রাজি হয়ে 500 টাকার বিনিময়ে সেই লিচিগুলো তাকে দিয়ে দিল। বন্ধুরা, অনেক কষ্টেই ভিডিওটি বানাচ্ছি, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও না বন্ধুরা, প্লিজ।